আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জাহিদ ভাই, শুরুতে দর্শকদের সাথে পরিচয়টা। শুরুতে দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পাশে আমার বাসার ফার্ম একটা জাহিদ ডেয়ারি ফার্ম। যত আমি একটা বকনা ব্যবসায়ী, সবসময় ভালো ভালো পার্সেন্টের বকনা 4-5টা কালেকশন করি। দর্শকের আজকে 2টা গরু দেখাবো, খুব হাই পার্সেন্টের, একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি আর একটা হলিস্টার ফ্রিজাম ভাই। আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা? দর্শকের সুযোগ সুবিধা ভাই আছে। দর্শক ভাইরা যে গরুগুলো দেখবে, এই গরুগুলো পছন্দ হলে ক্যাশ অন ডেলিভারি, গরু পছন্দ হলে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, গাড়ি ভাড়া টাকা দিয়ে লাগবে, আর বাদ বাকি টাকা ওনার বাসায় জানিয়ে আসবো ভাই। আচ্ছা, তো জাহিদ ভাই চলুন আমরা দর্শকদের বক্তব্য বাচ্চাগুলো পর্যায়ক্রমে দেখি। হ্যাঁ দেখান, দর্শকের গরুগুলো দেখান জি। বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এটা 1 নম্বর বক্তা, বড়সড় একটা বক্তা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, 1 নম্বরের এই বক্তাটা জাতমান বয়সটা? 1 নম্বর এটা হলিস্টার ফ্রিজাম গরু। দর্শকের দেখান ভাই, খুব ভালো হাই পার্সেন্টের, মাথাটা ছোট, চামড়াটা পাতলা, আর খুব ভালো একটা গুরুত্বের বকনা এটা, বুঝতে পারছেন জি। দেখেন দর্শকের মাথাটা খুব সুন্দর, একবারে যে এটা গাভী গরুর যে বৈশিষ্ট্য এটা সেই করতে হবে, বুঝছেন। বকনা গরু কিনতে দর্শক সব কিছু দেখতে হয় ভাই, বুঝছেন, মাথার থেকে শুরু করে সব কিছু দেখে এটা দিয়ে কিনতে হবে। কি যেন একটা গাভী গরু এটা ভবিষ্যতের জিনিস, বুঝতে পারছেন, দেখে শুনে চাষাই কিনতে হবে, যেখান থেকে কিনতে হবে। দেখেন সুন্দর পা কতটা মোটা, নাভি কম্বল কিছু নাই, জাত মানে খুব ভালো কোয়ালিটি ভাই। আচ্ছা, মাথা থেকে একটু ঘুরে আসি দেখি। মাথা থেকে দেখেন সুন্দর করে দেখেন, এই মাথাটা কত মাথাটা ভালো আছে দেখছেন? জি জি, মাথাটা ছোট, মাথাটা ভালো, অবশ্যই নিজ দায়িত্ব বুঝে। হ্যাঁ, তাও নিজ দায়িত্ব দেখে নেবে, সমস্যা নাই ভাই। তলাটা দেখেন, ওলান পালাটা হ্যাঁ দেখেন, ওলান ভালো আছে, ওলান ভালো দেখছেন। সবসময় আমার দর্শক যেখান থেকে কিনবি, আপনি গরু 4টা বান থাক, বানটা বড় বড় হতে ভাই, বড় বড় বান হলে গোটা দোয়া শান্তি হয়, বুঝতে পারছেন। সবসময় দর্শক ভাই যেখান থেকে কিনবেন বানগুন বড় বড় দিয়ে কিনবেন। অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর বক্তাটা খাওয়া দাওয়া ঠিক আছে, খুব খানিয়ালা ভাই, গরু খুবই ভালো, বুঝছেন। আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে, যাদের অভিজ্ঞতা আছে তাদের সহযোগিতা নিন, আসলে নিবে কোনো সমস্যা নাই ভাই। দেখেন জাতমান কেমনটা হবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। জাতমান মানে খুবই ভালো কালার একটা গরু, হলিস্টার ফ্রিজাম। দর্শকের দেখেন পাগুনি কত মোটা, চামড়াটা ভালো, মানে খুবই ভালো জাতের গরু ভাই। তাহলে এটার বয়সটা ভাই? এটার বয়স চলতে ভাই 14.5 থেকে 15 মাস রেডি গরু। এটা আপনি যখন তখন হিটে আসবে আল্লাহর রহমতে, বুঝতে পারছেন। হ্যাঁ, রেড টাইপের গরু, অল্প টাইম হিটে আসবে ভাই, আসতে পারে আশা করা যাচ্ছে। জি জি, গরু অনেক ভালো বড়, দেখছেন না জি। 1 নম্বরের বক্তার দামটা কেমন রাখছেন? এটার দাম চাচ্ছি ভাই 1,35,000। দাম দর করতে পারবে? হ্যাঁ, অবশ্যই সম্মান দরদাম করে নিবে, সমস্যা নাই ভাই জি। বন্ধুরা দেখলেন 1 নম্বর বক্তা, শুনলেন 1 নম্বর বক্তাটা 1,35,000, আপনারা দাম দর কিছুটা করে। হ্যাঁ, দাম গোটা খুবই খানিয়ালা ভাই, বুঝেছেন জি, জাত মানে খুবই কোয়ালিটি ভালো। মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বক্তা দেখছেন, এটা একটু লম্বা চড়া আছে, অনেক লম্বা ভাই। 2 নম্বরে এই বক্তাটা জাত এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি। দর্শকের দেখান মাথাটা কত ছোট, এখানে ডিপ আছে, আপনার মুন্ডিলান খোপা আছে, আর গলায় কোনো কম্বল নাই, খুব ভালো কোয়ালিটি। এটা ইন্ডিয়ান জার্সি বর্ডার ক্রস করা ভাই। কালারটা সুন্দর আছে, হ্যাঁ কালারটা সুন্দর, বিস্কিট কালার, কালার মিস্টার কে। একটা পাও দেখেন কতটা মোটা, লম্বা কতখানি তাই দেখেন, মাজাটা ভারী। দর্শকের টোটাল আপনি সুন্দর করে দেখেন, তাও দর্শক দেখে শুনে নেবে, সমস্যা নেই ভাই জি, সব দিক দিয়ে পারফেক্ট। নেক্সটটা দেখেন কতটা উঁচা, মাজাটা কত ভারী দেখেন। হ্যাঁ দেখেন মাথাতে কতটা ভারী দেখেন, মাজাটা দেখেন। হ্যাঁ, মাজাটা দেখেন, তলাটা দর্শকের দেখেন, যে বানগুনি কত বড় খালি তাই দেখেন ভাই, খুব ভয় করে। দেখেন কত বড় আছে নিপুল, 4টা 4 জায়গায় দেখেন দর্শকের, আর কত বড় বান। এইসব গরুগুন যে গাভিন যখন হবে দেন, এইসব গরুগুনি বাচ্চা হলে দোয়া খুব আরাম হয় ভাই, বুঝতে পারছেন জি। অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর জার্সি বকনা, মাথাটা দেখেন, মাথাটা একবারে ছোট ভাই, মাথাটা ছোট, কানটা ছোট, কোনো নাভি কম্বল কিছু না, মানে খুবই একটা ভালো গরুদের একটা জার্সি, যেটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, সেটা সেই জাতের গরুটা, বুঝছেন জি। তো পার্সেন্ট ভালো হবে? হ্যাঁ, অনেক পার্সেন্ট, মানে খুব ভালো হাই পার্সেন্ট এটা, বুঝতে পারছেন জি। গরু খুব দেখেন না, কোন নাভি কম্বল নাই, ঠ্যাঙ্গুনি কতটা মোটা, নেসটা উঁচা, আর মাজাটা চড়া কথা দেখেন, যেটা জার্সি গরু যে মাজাটা চড়া হয় সেটা, বুঝছেন কত সুন্দর। সুন্দর করে দর্শকে দেখেন এই মাজাটা কতটা দূর, মাজাটা অনেকটা চওড়া, অনেকটা ভারী, বুঝছেন জি। আর গরু অনেক সুন্দর, খুব খানিয়ালা ভাই, একবারে সুস্থ কোনো দিকে। তাহলে জাহিদ ভাই, এই 2 নম্বরের বক্তাটার বয়সটা কেমন হবে? এটা 13.5 থেকে 14 মাস বয়স ভাই। এটা জার্সি গরু তো, এই গরুটা আল্লাহর রহমতে যে বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, গরুটা যত বড় হয়েছে, আর আপনার অল্প দিনে হিটে, মাস 2-1.5 মাসে হিটে চলে আসবে আল্লাহর রহমতে, বুঝছেন জি। হ্যাঁ, পার্সেন্ট খুবই ভালো পার্সেন্ট, বুঝছেন, যে দর্শক নেবে তাও দেখে নেবে, সমস্যা নাই, আমরাও দেখে শুনে ভাই নিয়ে আইছি, বুঝছেন, কোনো সমস্যা নাই ভাই, খাওয়া দাওয়া একবার সব দিয়ে সুস্থ ভাই। জাহিদ ভাই, দামটা কেমন রাখছেন? এটার দাম চাচ্ছি 95,000 টাকা। হ্যাঁ, অবশ্যই দরদাম করে যে নেবে, দরদাম করে নেবে, সমস্যা নেই ভাই। 2 নম্বর বক্তার দাম ছিল 95,000, আপনারা কিছুটা দরদাম করে নিতে। হ্যাঁ, দরদাম করে নিবে, সমস্যা নেই ভাই। হচ্ছে এই 2টা গরু দর্শক ভাই যে 1 দিনে নাই, ক্যাশ অন ডেলিভারি, 2টা গরু 1 দিনে দিতে পারবো, আর 2টা গরু পছন্দ হলে আপনার ওনার ক্যাশ অন ডেলিভারি বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, উনি আপনার কিছু টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগবে, আর বাদ বাকি ওনার বাসায় নিয়ে আসবো। 2টা একসঙ্গে নিলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা? হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি জি। আচ্ছা, জাহিদ ভাই, সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।